ঠাকুরের 164তম জন্মবর্ষে আমি আমার শ্রদ্ধার্ঘ নিবেদন করব তাঁরই রচিত জন্মান্তর কবিতার উচ্চারণের মধ্য দিয়ে। আমি ছেড়ে দিতে রাজি আছি সুশোভতার আলো। আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। আমি নাই বা দিলাম বিলাত, নাই বা পেলেন রাজার খিলাত, যদি পর জন্মে বাইরে হতে ব্রজের রাখাল বালক। তবে নিভিয়ে দেব নিজের ঘরে সুশোভতার আলো। যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে, যারা লজ্জা ফুলের মালা গেঁথে পরে পরায় গলে, যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের মাসি শোনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে, যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে। ওরে বিহান হলো যাবরে ভাই, ডাকে পরস্পর। ওরে ওই যে দধি মন্ত্র ধ্বনি উঠল ঘরে ঘরে। হ্যালো মাটির পথে ধেনু চলে উড়িয়ে গোখর রেণু। হ্যালো আঙিনাতে ব্রজের বধূ দুগ্ধ দোপন করে। ওরে বিহান হলো জাগরে ভাই, ডাকে পরস্পর। ওরে শাওন মেঘের ছায়া পড়ে কানু তোমার মনে। ওরে এপার ওপার আধার হলো কালের তীরে কোলে। খাটে গোপান করা নড়ে কাঁপে খেয়া তরির পরে। ওরে কুঞ্জ বলে নাচে ময়ূর কলা খানি তুলে। ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল করে। নোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে, কোথা যাব চলি অশোক বনে শিখে পুচ্ছ শিরে। যবে তোলার ফুল রশি দিবে নিপ শাখায় বসি, যবে দক্ষিণ গায়ে মাসির ধ্বনি উঠবে আকাশ ঘিরে। মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে। আমি হব না ভাই নববঙ্গে নবযুগের জগৎ। আমি জ্বালাবো না আধার দেশে সুশোভতার আলো। যদি নদী ছানার গায়ে কোথাও অশোক দ্বীপের ছায়, আমি কোনো জন্মে বাড়ি হতে ব্রজের উপবালক। তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। নমস্কার।